শিল্পী অ্যাগ্রো ফার্মের সকল দর্শককে আসসালামু আলাইকুম। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাচ্চা ছাগল দিয়ে খামার করলে কেন আপনি লস করবেন, আপনার খামার 1 বছরের মধ্যে কেন বন্ধ হয়ে যেতে পারে। বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। যে সকল ভাই বাচ্চা ছাগল দিয়ে খামার শুরু করতে চান, শুরুতে লস করে বসবেন ছাগল ক্রয় করতে। দেখুন, আপনি 3 থেকে 4 মাসের একটা ক্রস জাতের বাচ্চা ছাগল ক্রয় করবেন 10 থেকে 15,000 টাকা দিয়ে, কিন্তু এই ছাগল আপনি 1 বছর পালন করে 10 থেকে 15,000 টাকা বিক্রি করতে পারবেন না। বিশ্বাস না হলে আপনার এলাকার বাজারের খবর নিয়ে দেখুন। 10 থেকে 15,000-এ বড় ছাগল পাওয়া যায়। 3 থেকে 4 মাসের বাচ্চা ছাগলগুলো যখন আপনি কিনে নিয়ে আসবেন, তখনও এগুলো দুধ খায়, আর এই বয়সে দুধ না পেলে এদের দ্রুত গ্রোথ কমে যাবে এবং গ্রোথ কখনো ভালো হবে না। ভালোভাবে যত্ন নিতে না পারলে দুর্বল হয়ে যাবে, সঙ্গে সঙ্গে মৃত্যুর ঝুঁকিও আছে অনেক। এখানে আপনি একটা বড় ক্ষতির মুখে পড়তে পারেন। এরপর এই বাচ্চা ছাগলগুলো 14 থেকে 15 মাস আগে হিটে আসবে না। কিছু কিছু ছাগল আছে কম বয়সে হিটে আসে, কিন্তু এগুলো থেকে আপনি ভালো মানের বাচ্চা পাবেন না। হিটে আসার পর ব্রিড করাবেন, এরপর 5 মাস পরে গিয়ে বাচ্চা পাবেন, যাতে করে প্রায় 1.5 বছর সময় লাগবে, যা অনেক সময় 2 বছর পর্যন্ত লেগে যেতে পারে। এতদিন আপনার ধৈর্য আছে কিনা আপনি নিজেই ভেবে দেখুন। অথচ 10 থেকে 15,000 দিয়ে যদি আপনারা এলাকার হাট থেকে ভালো দেখে ক্রস জাতের 1 থেকে 2 বার বাচ্চা দিছে এমন ছাগল সংগ্রহ করেন, ভালো মানের একটা পাঠা দিয়ে সংখ্যার প্রজনন করান, এই 1.5 থেকে 2 বছরে আপনার খামারে অনেকটা সফলতা দেখতে পাবেন। আর একটা বড় বা মা ছাগল থেকে এই 1.5 থেকে 2 বছরে কম করে হলেও 4টা বাচ্চা পাবেন। যা থেকে আপনার খামারে লাভ আসা শুরু করবে এবং আপনার খামারের প্রতি আগ্রহ তৈরি হবে। সেখানে বাচ্চা ছাগল দিয়ে খামার করে কতভাবে লস করছেন আপনি ভালোভাবে চিন্তা করে দেখুন। আর এই সময়ের মধ্যে আপনার খামার বন্ধ হওয়ার চান্স 90%। তাই ছাগল ক্রয়ের ক্ষেত্রে ভেবেচিন্তে ক্রয় করবেন। দর্শক, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।